I knew the pathway like the back of my hand. I felt the earth beneath my feet, sat by the river and it made me complete. খুব মজার ইন্টারেস্টিং একটা ব্যাপার স্যাপার দেখাই, সেটা হইলো যারা এখানে আসে দেখেন, একটু লক্ষ্য করে দেখতে হবে, যারা এখানে আসে তারা সবাই এরকম পাথরের উপরে পাথর রেখে কিছু একটা বানানোর ট্রাই করে। তো এখানে প্রচুর পরিমাণে এইগুলা বানানো আছে, কে কতগুলা পাথর রাখতে পারে, কয়টা একটা পাথরের উপরে সে কতগুলা পাথর রাখতে পারে, এটা একটা কম্পিটিশন এখানে চলতেছে আপাতত। এটার পাথরের উপরে পাথর রাখার অল চ্যাম্পিয়নশিপ এখানে চলতেছে। আর এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আমরা ওটা করব, তো এখানকার যে ট্রেডিশন সেটা হচ্ছে যে এখানে এসে যদি কেউ পাথরের উপরে পাথর না রাখে ওর 50 ইউরো জরিমানা দিতে হয়। আর এই যে চ্যাম্পিয়নশিপ চলতেছে, এই চ্যাম্পিয়নশিপে যে ফার্স্ট হয় তাকে অনেক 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 টাকা পয়সা দেওয়া হয় এবং এখানকার মেয়েদের সাথে তাকে জোর করে বিয়ে দিয়ে দেওয়া হয়। এই যে ঝর্ণাটা আপনারা এখন দেখতেছেন, এই ঝর্ণার নাম হচ্ছে ঘাওড়া ঝর্ণা। আমি জানি না কেন এই নাম দিছে, হয়তোবা আমি ভুল বলতেছি নাম। তো এই ঝর্ণাটার বিশেষত্ব হচ্ছে এই ঝর্ণাটা যখন ওই পাহাড়ের এই পাথরের উপরে এসে পড়ে তখন এখান থেকে পানি তো নিচে আসেই এবং পানি দেখেন বাতাসে মিশে যায় জলীয় বাষ্প আকারে। তো এইগুলো এইখানে যারা দাঁড়িয়ে থাকে এই সাইডটাতে যারা থাকে সবার মুখে এসে পড়ে, এই জন্য সবাই এখানে শুয়ে আছে আর মুখে পানি লাগাইতেছে। এই হচ্ছে অবস্থা। শীতকালে এই ঝর্ণাটা অতটা বড় থাকে না, কিন্তু এখন সামার আস্তে আস্তে আসতেছে, সামার চলে আসছে আর কি। তো এই টাইমটাতে ঝর্ণা এরকম ভয়ঙ্কর রূপ ধারণ করে। কয়দিন পরে আরও ঝর্ণার যে পানির ফোর্সটা ওইটা আরও বেশি বাড়বে, তখন আরও একবার আসার চেষ্টা করব। তো এই তো আপনারা দেখতে থাকেন ঝর্ণা। আর আমার বন্ধুরা যারা এই যে ওরা এখানে আপাতত ওরা সবাই ছবি তোলায় ব্যস্ত আছে। ফিমেল ভাই আছে সামনে, ওই যে হেঁটে উপরে উঠতেছে মনে হয়। তো উনি হচ্ছে খাবার নিয়ে আসছে আমাদের জন্য, আমরা একটু পরে খাবো। আর আমি দেখি আমি হেঁটে এই সাইডটা একটু উপরে যাব, উপরে গিয়ে আবার দেখি এই সাইডটা কেমন লাগে আর কি। তো আমি এখন ঝর্ণার একটু কাছে যাওয়ার চেষ্টা করতেছি। তো দেখেন এই যে এইদিকে এই পথটা কিন্তু কাদা মনে হচ্ছে, এদিক দিয়ে কিন্তু ঝর্ণা আসে না, ঝর্ণার পানি সাধারণত আসে না, কিন্তু ওইখানে যে পানিটা এসে লেগে এদিকে জলীয় বাষ্প আকারে আসে ওইটাতেই এখানের এই অবস্থা। মানে এখানে যদি একটু বেশি সময় দাঁড়ায় থাকি তাহলে অনেকটা গোসলের মতো হয়ে যাবে। তো এইখান থেকে দেখি কী অবস্থা, মানে একটু উপরে ওঠার ট্রাই করতেছি, যদিও অনেক কাদা, এদিকে ওঠা একটু রিস্কি আর কি। তো এদিক দিয়ে যে ওঠা যায় দেখেন কি একটা অবস্থা। পানি এদিকে নর্মালি এইখানে লোকজন, এই যে সে কোথাও কোনো গরুর গোবর টোবর পাড়াইছে মনে হয়, তাহলে হাতির গোবর হইতে পারে। এদিকে লোকজন ওইখান থেকে দেখে নর্মালি, কিছু লোকজন ওই সাইড দিয়ে হেঁটে যায়। আর আমি তো একটু এখান থেকে যে এসে উপরে আসলাম, আমি এখন ঝর্ণার আরও অনেক কাছে চলে আসছি। এইখানে ঝর্ণার যে এই যে পানি আসতেছে এটার অবস্থা আরও বেশি খারাপ, আরও বেশি ভয়ঙ্কর। এখানে খুব সম্ভবত 5 মিনিটের বেশি থাকলে একদম গোসল হয়ে যাব। পর আগে যে অনেক রিস্ক নিয়ে অনেক উপরে উঠে গেছে, যদিও এটা ঠিক না। এই যে দেখেন কী অবস্থা, এখানে যে পানির যে ফোর্স, খুব সম্ভবত এখানে যাওয়া নিষেধ, নাহলে আমি ট্রাই করতাম, কিন্তু আমি যে ড্রেস আপ করে আসছি এই ড্রেস আপে এখানে যাওয়া যাবে না। আর এদিকে যে লোকজন আস্তে আস্তে একটু আসার ট্রাই করতেছে। এখানে যদিও খুব সুন্দর একটা জায়গা, ওইখানে বসেও থাকা যায়, শুয়েও থাকা যায়, থেকে ঝর্ণা দেখা যায়, সারাদিন আপনি দেখতে পারবেন। এখানে আসতে কোনো টাকা পয়সা লাগে না। আমি যে জায়গাতে থাকি ওইখান থেকে এখানে আসতে প্রায় 1.5 ঘন্টার মতো লাগে। সিটির বাইরে যে বাসগুলো আসে ওই বাসেই আসা যায় এখানে। তো আমরা যে সিটিতে থাকি এই সিটির আশেপাশের জায়গাগুলো একটু এক্সপ্লোর করতেছিলাম। তো কালকে এরকম দেখে এইখানটা চুজ করলাম। এইখানটা না, যদিও আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু পরে আমরা এই জায়গাতে আসছি। তো
তো এই তো আমি অনেকদিন ভিডিও করি না, অনেকদিন পরে আবার আসলাম। Simple thing, where have you gone? I'm getting old and I need something to rely on. So tell me when you're gonna let me in. I'm getting tired and I need somewhere to begin. I came across a fallen tree. I felt the branches, are they looking at me? Is আমাদের ঝর্ণা দেখা শেষে এবং দুপুরে খাওয়া দাওয়া শেষে আমরা এই ঝিরিটার পাশ দিয়েই হাঁটতেছিলাম। তো হাঁটতে হাঁটতে এরকম একটা সুন্দর জায়গায় চলে আসছি। এই জায়গা এবং এই দিকটাতে অনেক বড় বড় পাহাড় থেকে পানি আসতেছে। আমার ইচ্ছা যদি এই পাহাড়ের উপরে উঠতে পারতাম, কিন্তু কোনো পথ নাই উঠার। এদিক দিয়ে হচ্ছে এই পানিগুলো সব আবার ঝর্ণার দিকে চলে যাচ্ছে। তো আমি কেমন একটা জায়গায় বসা, আমি এরকম একটা জায়গাতে বসা, এই পাথর ভেঙে এইখান দিয়ে আর চলে আসছে এইখানে এই অবস্থা। এটা পাহাড়ি একটা রাস্তা, আমি এই রাস্তা ধরেই অনেকক্ষণ ধরে হাঁটতেছি। মানে একটা ঝর্ণায় গেছিলাম, ওইটার ভিডিও তো আপনারা দেখবেনই। তারপরে হচ্ছে আমি এই রাস্তা ধরে হাঁটতেছি, যদিও এদিকে কখনো আসি নাই। তো এদিকটাতে যেহেতু ঘুরতে আসলাম, চিন্তা করলাম যে দেখি এদিকে কী আছে। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছি সামনে কেবল কার আছে। তো এখন খুব সম্ভবত কেবল কার দিয়ে উপরে উঠবো। আর এদিক দিয়ে এই অবস্থা। তো উপরে গেলে আপনাদেরকে দেখাবো। এইটা আমাদের সাথে রনি ভাই, উনি খুব সম্ভবত ছবি তুলতেছে। এই তো, আর দেখা হবে উপরে গিয়ে আপনাদের সাথে।